ভুড়ি কাহিনী, বেঙ্গল মিটের ভুড়ি দেখিয়ে দিচ্ছি। আমি ভুড়িটি হলুদ এবং নুন দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ভুড়ি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু যারা ভুড়ি রাঁধতে পছন্দ করেন, খেতে পছন্দ করেন এবং নিয়মিত খান রাঁধেন, তারা জানেন যে কোনো মুখের কথা না ভুড়ি রাঁধা এবং খাওয়া। অথবা রাঁধা এবং খাওয়া যদি সহজ হয়ও, ভুড়ি কিনে এনে সেটি প্রসেস করা, রান্নার জন্য রেডি টু কুক করার জন্য সেটি যথেষ্ট সময় সাপেক্ষ একটি বিষয়। তো আমি আজকে নিয়েছি বেঙ্গল মিটের ভুড়ি নিয়েছি। ভুড়িটি 1 কেজি এবং এর দাম হচ্ছে 500 টাকা। শেলফ লাইফ দেখে নিয়েছি, মোটামুটি নতুনই ছিল। আমি প্যাকেট থেকে বের করে ভুড়িটি ধুয়ে ঠান্ডা জলে, আমি এখন গরম জলে মোটামুটি বেশ খানিকটা হলুদ নিয়েছি। এখন মনে হচ্ছে হলুদের রংটা বেশ বেশি নিয়ে নিয়েছি। ছেলে মানুষের রান্না বান্না তো ততটা নিখুঁত হবে না, তো উল্টাতে পারছি না। আচ্ছা, আমি উল্টাবো। যাই হোক, বেঙ্গল মিটের ভুড়ি এই প্রথমবার আমার নেওয়া। আমার কিছু ভালো দিক এবং কিছু অন্য দিক আমার চোখে পড়েছে, সেগুলো আমি শেয়ার করছি। যেমন 500 টাকা 1 কেজি। আমার কেনার পরে আমার মনে হলো, ইস কি ভুলটাই করলাম। 500 টাকায় তো রেডি টু কুক, একেবারে প্রসেস, একেবারে একদম কুচি কুচি করা ভুড়ি থাকে। বক্স পাওয়া যায় 1 কেজি বক্স ফ্রোজেন, 500 টাকা। আমি কি করলাম এখন, এত কষ্ট আমি কি করে করব? আমি তো পারবোই না, এবং পারবো না যে দেখতেই পাচ্ছেন আমি হলুদ অনেক বেশি দিয়ে দিয়েছি, অনেক বেশি। যাই হোক, এটা হয়তো কোনো একটা উপায় বের করব, কি করা যায়। তবে আমার ভালো লাগছে এটা ভেবে যে যারা 500 টাকা কেজিতে একদম বক্স করে একদম রেডি টু কুক ভুড়ি বেচেন, সেটা আমি অনেক সময় আমি জানি যে ওগুলি চুন দিয়ে ধোয়া হয়, অথবা ঠিকমতো ধোয়া হয়েছে কিনা, অথবা গরুটা ভালো ছিল কিনা, তা কিন্তু জানার কোনো উপায় থাকে না যদি না আমি জানতে পারি যে ব্যবসায়ীটা কেমন। যদি ব্যক্তিগতভাবে চেনা থাকে, তার রুচি সম্পর্কে ধারণা থাকে, তাহলে হয়তো বুঝতে পারবো যে না ভালো জিনিস, নইলে খুব একটা জানা বোঝার উপায় নেই। কিন্তু ব্র্যান্ড তো ব্র্যান্ড, বেঙ্গল মিট বিশ্বাস করি সম্পূর্ণ সুস্থ, সতেজ, ভালো গরুর ভুড়ি এটা, এবং প্রসেস কোনোভাবে করেছে। এটা 2 মাস আগের তৈরি করা ছিল, আমি দেখেছি। তো আমি একটু ভালো মতো ফুটিয়ে নিচ্ছি, এবং আমি এটা ভালো মতো ফুটিয়ে নিয়ে এই হলুদ এবং নুন গোলা জলে আমি এটা তুলে কুচি কুচি করব। এই হচ্ছে আমার বেঙ্গল মিট ভুড়ির কাহিনী, এবং আমি কোনো আপডেট দিতে পারবো না, কারণ এই মাত্রই ভিডিওটি আমি করেছি। আপনাদের মতামত জানতে চাই।